আমাকে আবার টেনশন। তো হাঁপিয়ে গেছি পুরো, সে তো 54 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আবার যেতে হবে 54। তো বুঝতে পারছেন তো কতটা রাস্তা আসতে হচ্ছে। তো চলুন কোথায় আছে দেখি। বকরো সাপ বলছেন না কি, এখনো জানি না, আমি আমার ফটো পাঠাতে পারিনি। আমরা দেখি কি সাপ আছে যেখান থেকে দেখতে পাওয়া যায়। আর কে ফোন করেছিলেন? আপনি না? আপনার নামটা যদি একটু বলেন। আমার নাম ভাস্কর নন্দন। আপনাদের বাড়িতে এই বাড়িতে কোথায়? এই বাড়িতে এই জায়গায় এই টালিগুলো ফাঁকা, এই বস্তাটা চাপা দিয়ে রেখে দিয়েছে। এই যে এই বস্তাটা সরা, এইটা সরা, এই জায়গাটা আছে বলছে। চলুন আমরা এখানটা পরিষ্কার করি, করে দেখছি কি আছে না আছে। আর একটু হেল্প করতে হবে আমাকে আপনাদের, বলছি একটু হেল্প করতে হবে। হয়নি। জয় হিন্দ দোস্ত, আমি সোমিরান বারিক, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল সোমিরান বারিক ইউটিউব চ্যানেল। সাপের নাম থেকে মানুষের ভয় হোক সে নির্দিষ্ট কিংবা বিশ্বকাপ, রাত হোক বা দিন সর্বকাম সাপের আনন্দ লেগেই চলে যায়। সেই সাপ মাঝে আমরা আছি আপনাদের সাথে, আপনাদের পাশে সোমিরান বারিক ক্যান রেস্কিউ টিম। তো আজ আবারও আমরা হাজির হয়ে গেছি। কি বললাম, আবারও বলছি 54 কিলোমিটার রাস্তা অতিক্রম করে। চুপ করো না, বকছো কেন? ভিডিও করছো। দেখা যাক কি আছে না আছে। আপনারা তো বলছে গোখরো, বাট আমি তো এখনো দেখতে পাইনি, আমাকে খুঁজতে হবে কি আছে। আমার কাছে আছে, পরে আমি এসে দেখে যখন ডিমে ভর্তি। ওইখানে ডিম দিতে আমাকে শেখে দিচ্ছে, তার উপর আবার এটা। চলো আপনারা টেনশন করতে হবে না, আমরা থাকুন দূরে। চুপ করে আপনারা বেশি ছোটাছুটি করবেন তো আমাকে আবার টেনশন হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন স্প্যাকটিক্যাল কোবরা, হরিস, নাগ, গেওয়ান, ফেটার, যে যে নামে জানে। দেখতে পাচ্ছেন একটি বিগ সাইজ কোবরা, আর এটা গ্রাম্য এরিয়া, এখানে বেশিরভাগ ক্ষেত্রেই এসব সাপটাই বেশি পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনটা রিলিজ করে দিয়েছি কারণ এদের ধরতে অসুবিধা হয়। এই যে বুটটা, এই বুটটা যদি কামড়েও দেয় কোনো ক্ষতি নেই, পুরোপুরি প্রুফ। তো দেখতে পাচ্ছেন অবশ্যই খুব বিগ সাইজ এবং পেছন দিকটা পুরো ইয়েলো। তো চলুন স্ক্রিনটা রিলিজ করলে আমাদের কাজ করতে সুবিধা হবে। ছোট ব্যাগটাই করতে হবে। দুটোই খোলস ছাড়বে বলে নড়তে পারিনি না, ওখানে বসেছিল খোলসটা রিলিজ করবে বলে।
দেখতে পাচ্ছেন কি মোটা খোলস। এবার কোবরা বা দাঁড়াসের মধ্যে পার্থক্যটা এই স্কিন দেখে বোঝা যায়। আমাকে দেখে যদি কেউ ট্রাই করেছেন তাহলে আপনাদের জন্য পুরোপুরি বিপদ হয়ে যাবে, কারণ আপনারাও বাইট খেয়ে যেতে পারেন এবং বিপদ হয়ে যেতে পারে। এটা কোনো চোখের পর্দাটা দেখতে পাচ্ছেন। এর পেছন দিকটা আমি দেখাতে বলবো একবার দীপঙ্করকে। পেছন দিকটা পুরো হলুদ হয়ে আছে, ফিমেল সাপ, খুব ভালো বয়স হয়ে গেছে, পেছন দিকটা হলুদ পুরো দেখতে পাচ্ছেন। আপাতত আমি ছেড়ে রেখেছি, তো একটু ভুল হলেই এক্ষুনি ছুটবেও পালানোর জন্য। তো চলুন আমরা এখান থেকে এক্ষুনি বের করে নেবো। আমি বলবো আমাকে দেখে আপনারা ট্রাই করবেন না, সেটা কিন্তু আপনাদের জন্য বিপজ্জনক হয়ে যাবে। তো শেষমেশ ধরা হয়ে গেল, কমপ্লিট হলো। ফোন করেছিলাম দাদা, আমরা দাদা আরেকবার নাম এবং এরিয়াটার নামটা বলুন। আমার নাম ভাস্কর নন্দন। ভাস্কর নন্দন, এরিয়াটা হচ্ছে গুড়াপ থানা, হুগলি জেলা বারুল গ্রাম। হুগলি জেলার বারুল গ্রামের মধ্যে থেকে বিশাল বিগ সাইজ, এবং কতটা এগ্রেসিভ ছিল দেখেছেন, সেটা আমি কথাটা খুব কম বলেছি। হ্যাঁ, ওটা নিউরোটক্সিন ভেনাম হয়, কোবরা পরে বলেছি। তখন যা অবস্থা ছিল বুঝেছি। আমরা বলেন না সাপ ধরতে কথা বলবে না, যখন যে সাপটার মুভমেন্ট যেরকম হয় সেই হিসাবে কিন্তু আমরা কাজ করি। এর যেমন আবহাওয়াটা ছিল কিন্তু বাইট করতো, এই ডিফেন্সিভ মুডটা অনেক বেশি ছিল, বারবার ডিফেন্ড করছে নিজেকে যে যাতে আমি তাকে ছেড়ে দিই বা সেখান থেকে চলে যেতে পারে এত লোকের থেকে। আর তাই জন্য সে কিন্তু বারবার ফোন না তুলে আমাকে ফিরে আসছিল। আর একটু কাছে হয়ে গেলে কিন্তু বাইট করে দিত, বাইট করেও ছিল, এই বুটেও কিন্তু বিষ হালকা ঢেলেছিল, কিন্তু সেটা কোনো প্রবলেম নেই। বুটটা পুরোপুরি বাইট প্রুফ, যে কোনো ভাইপার কামড়ালেও কোনো প্রবলেম নেই। তো চলুন, আর নতুন কোনো ভিডিওতে দেখা হবে। থ্যাংক ইউ সো মাচ এনাদেরকে এবং পুরো গ্রামবাসীকে। প্রায় কটা থেকে এখানে ওয়েট করছেন আপনারা? আমাকে কটার সময় কল করেছেন? 9টা নাগাদ না? আমার 9টা নাগাদ ফোন করেছেন, এখন 1টা বাজতে যায়। কটা বাজে এখন? 1টা বেজে গেছে। ও 1:15। ওই 8টা 8:30 নাগাদ কল করেছিলেন, সেখান থেকে এতক্ষণ ওয়েট করেছেন। 54 কিলোমিটার রাস্তা অতিক্রম করে এসেছিলাম, তো অবশ্যই বুঝতে পারছেন টাইম লাগবে। আর তার আগে অনেক রেস্কিউ ছিল, সেগুলো করে। তো চলুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এইভাবেই কন্ট্যাক্ট করবেন যাতে আমরা আরও ভালোভাবে কাজ করে যেতে পারি, এইভাবে অ্যানিমেলসকে বাঁচাতে পারি। তো জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।